তোর কি হয়েছে? কাশতেছিস যে? ওরে বাবা, কি কাশি! দেখি তো তোর কি অবস্থা। জ্বরে তো একবারে গাটা পুড়ে যাচ্ছে তোর। হ্যাঁ, এখনই ডাক্তার আঙ্কেলকে ফোন করতে হবে। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল, আমি জবা। টেপেটের অনেক জ্বর। আপনি একটু কষ্ট করে আমাদের বাসায় আসবেন? আচ্ছা আচ্ছা, আপনি একটু এখনই চলে আসেন। জবা আপু, কি হয়েছে? তুমি কার সাথে কথা বলছো? টেপেটের অনেক জ্বর, ঠান্ডা, কাশি। তোদেরকে কত করে বলি, এখন শীতকাল পড়েছে, তোরা একটু সুন্দরভাবে থাকবি। খালি পায়ে মেঝেতে হাঁটবি না, কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে বাইরে যাবি না। তোরা তো আমার কথা শুনিস না, যত জ্বালা সব আমার। কুকি, তোকে কিন্তু বলে দিচ্ছি, তুই কিন্তু এই শীতের মধ্যে ঠান্ডার মধ্যে বাইরে যাবি না, আর খালি পায়ে মেঝেতে হাঁটবি না। এখন শীতকালে বাচ্চাদের ঠান্ডা জ্বর হয়েই থাকে, সবারই সাবধানে থাকতে হবে। ঠিক আছে আপু, এই শীতের দিনে আমি পায়ে স্যান্ডেল পরে হাঁটবো, আর কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে বাইরে বের হব না। আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম সালাম। জবা, কি হয়েছে দেখি? তোমার তো দেখছি বাবা অনেক জ্বর। আচ্ছা, আমি তোমাকে কিছু ওষুধ দিয়ে দিচ্ছি। শোনো জবা, ট্যাবলেটকে আমি যে ওষুধগুলো দিলাম, এই ওষুধগুলো নিয়মিত খাওয়াবে। আর ওকে ঠান্ডা পানি খাইতে দিবে না, ও গরম পানি খাবে, ফ্লোরের স্যান্ডেল ইউজ করবে। ঠিক আছে, আশা করি ভালো হয়ে যাবে।